কে পড়বে এখন? এটা পড়ে এখন আমরা একটা জায়গায় যাব। চলো, হ্যাঁ তাড়াতাড়ি পড়তে হবে এটা কিন্তু। চলো, এটা পড়ে এখন আমরা এক জায়গায় যাব, তোমাকে নিয়ে যাবো। চলো চলো সোনা বাবা, যাবে আমার সাথে। নমস্কার বন্ধুরা, আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এই দেখো, লিওকে নিয়ে এখন একটু রাস্তায় ঘুরতে যাব। চলো, তোমরা আমার সঙ্গে যাবে, দেখবে লিও রাস্তায় ঘুরু ঘুরু করবে। হ্যাঁ চলো চলো চলো, বেল পড়তে হবে, বেল পড়তে হবে শোনো বাবা এখন। চলো সোজা সামনে হাঁটো। লিও আজকে সকালবেলা ঘুরতে বেরিয়েছে, মর্নিং ওয়াক করতে বেরিয়েছে। দেখো ওই যে লিওর বাবা বসে আছে ওখানে, আর আমি লিওকে নিয়ে আমাদের বাড়ির সামনে দিয়ে রাস্তা দিয়ে একটু ঘুরছি। দাঁড়া, এরকম করে না, দাঁড়াও দাঁড়াও। চলো, হচ্ছে হচ্ছে, বাপরে বাবা, ভয় পাইছে ওরা, ভয় পাইছে ওরা, ভয় পাইছে ওরা, ভয় পাইছে ওরা, ভয় পাইছে বাবা। দেখো কীরকম করে, দেখো দেখছো, রাস্তায় বের করলে অন্য কাউকে দেখলে এমন করে। হ্যাঁ ঠিক মতন হাঁটো, ওরকম করতে হয় নাকি? সোজা হয়ে হাঁটো, সোজা হয়ে হাঁটো, ওইদিকে দেখতে হবে না, সোজা হয়ে হাঁটো, সামনে চলো। হ্যাঁ সুন্দর করে হাঁটো। চলো দেখো, আজকে ঘুরে আসলাম আমরা, অনেক ঘুরে আসলাম। বেলটা খুলে দাও। ঘুরতে গেছিল, ঘুরতে গেছিল, ঘুরে আসছে, মা ঘুরাই নিয়ে আসছে কিন্তু কুটু বাবাকে। কুটু বাবা কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে এখন? আবার জল খেতে যাচ্ছে। আচ্ছা জল খায় আসো। জল খাইছে? ওরে বাবা লে, হ্যাঁ খাইছে, জল খাইছে, চলো আসো। শোনা বাবা, কোথায় গেছিল আজকে ঘুরতে? হ্যাঁ ঘুরতে গেছিল তাই নাকি? এখন এখন বাইরে বেড়ায়, ওর ওই যে ওর যা করার সেটা করা শুরু করে দিচ্ছে। পাখিকে বকাবকি, পাখি কেন আসে? পাখিকে বকাবকি করতেছে। পাখি আসবে না, ওরা আসবে না, ওরা তো থাকবেই। পাখিকে বকলে হবে? হ্যাঁ বকলে হবে, বকা দেওয়া যাবে না। দেখো দেখছো কি করে, দেখো ওর একদম এইরকম। বাইরে বেরোবে, বাইরে বেরোয় সবাইকে বকা দিতে হবে। গাছের পাখিদের বকা দিতে হবে। একদম এইভাবেই ওর ডেইলি দিন শুরু হয় সকাল, তাই না কুটু বাবা? কুটু বাবার সকাল এইভাবেই শুরু হয়। এই যে শেষ শেষ শেষ, এই যে আর অল্প, হ্যাঁ শেষ, নে শেষ, হ্যাঁ হচ্ছে, খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। খাওয়া হচ্ছে, খাওয়া দাওয়ার পরেই কিন্তু এই দেখো, পেট ভরেনি রে, তোর মার হাত খেতে হবে, তোর পেট ভরেনি? মার হাতের মধ্যে কি আছে? মিষ্টি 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 আছে। বদমাসটা, খেলা শুরু হয়ে যায় খাওয়া দাওয়ার পরে, এখানে বসেই খেলা শুরু হয়ে যায়। দেখছো দেখছো, কুকু বাবা এখানে বসেই খেলা একটা শুরু হয়ে যায়, কিন্তু বদমাসি বদমাসি খেলা। হ্যাঁ ও আও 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 আও। রান্নাঘরে আসছে, রান্নাঘরে এখন মাংস খুঁজে বেড়াচ্ছে। মা মাংস কোথায়? কই বাবা, কই মাংস, কই মাংস? তোমার মাংস কই, দেখে আসো তো, মাংসটা কোথায় রাখছি? তোমার মাংসটা কোথায় রাখা হয়েছে? ওই ওই দেখো, মাংস দেখতে গেছে, দেখছো? দেখো এইখানটায় মাংস রাখছি, দেখো দেখছো? দেখলাম মাংস, দেখলাম, দেখে আসলা তোমার মাংস ওখানে রাখছি। আচ্ছা আমি রান্না করি তারপরে দিব, হ্যাঁ রান্না করি তারপরে মাংস দিয়ে ভাত খাবা, ঠিক আছে? ওই দিকে কি আসছে, চলো দেখে আসি। রাস্তায় দৌড়ো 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 দৌড়ো, শিগগিরি চলো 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 চলো, দেখে আসি রাস্তায় আবার কে আসছে। চলো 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 বাবা, কে আসলো? হ্যাঁ হ্যাঁ আমি যাচ্ছি, আমি যাচ্ছি, চলো। হ্যাঁ সবাই আসছে, কিরে লিও, লিওকে ডাকছে। রাগে যাচ্ছে বাবা, রাগে না রাগে না রাগে না, সবাই ভয় পেয়ে গেল, দেখ সবাই চলে গেল, সবাই চলে গেছে। ওই দেখ, ওই টাটা দিচ্ছে, টাটা টাটা দিচ্ছে, ওই চলে গেছে চলে গেছে, ওরা ভয় পেয়েছে, চলে গেছে, ওরা ভয় পেয়েছে বাবা, ওরা ভয় পেয়েছে, চলো চলো চলো, ওরা ভয় পেয়েছে। এবার ঘরে যাই, এবার ঘরে, এবার ঘরে, হ্যাঁ চলো চলো এখন ঘরে যাই, হ্যাঁ এখন ঘরে যাই। ওই যে আবার আসছে, আবার আসছে, ওরা বদমাইশি করতেই থাকবে। এই এই দেখ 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 দেখ, হ্যাঁ বদমাইশি করিস না তোরা, বদমাইশি করিস না। ওই যে টাটা দিচ্ছে, টাটা
বকা দিচ্ছে দিদি। চলো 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 ঘরে চলো। না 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 না, আরে ভগবান, ও বকা দিতেই থাকবে। তোরা ওইদিকে যা, ওইদিকে গিয়ে খেল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চলে গেছে চলে গেছে চলে গেছে, আমি সবাইকে পাঠাচ্ছি। চলো চলো এবার চলো এবার চলো এবার চলো। বাবা রে বাবা, ওরাও এখানে আসবে, লিও লিও ডাকতে থাকবে, আর তুই এই ওদেরকে গিয়ে চিৎকার করতে থাকবি আর বকা দিতে থাকবি। দরজা বন্ধ করে দিই, এখন তুমি ভেতরে থাকো। অনেক বকছো, ওরা ভয় পেয়ে গেছে, ওরা খুব ভয় পেয়েছে। ওপরে আসো, ওপরে ওপরে ওপরে, খাটের নিচে না, খাটের এখানে বসো, এখানে বসো, ওপরে বসো। বাপরে বাপ, কষ্ট হয়ে গেছে, কষ্ট হয়ে যায় গিয়ে বাইরে চিৎকার চেঁচামেচি করতে করতে, কিন্তু কষ্ট হয়ে যায়। চুপটি করে বসে পড়ো। গুড বয়। চলে আসছে দেখো, সামনের ঘরে বসা রেখে আসলাম, কিন্তু যে তুই এখানে বসে থাক, আমি যাই তাড়াতাড়ি করে রান্নাটা সারি। ও বসে থাকবে, ও দেখো টুকটুক করতে করতে কিন্তু মার কাছে চলে আসছে যে আমার মা রান্নাঘরে কি করছে। এই রকম সব সময় পেছন পেছন ঘুরবে, সারা দিন চলতে থাকবে। আমি যা কাজ করব, আমার সব কাজের পেছন পেছন ওকে থাকতেই হবে। এই করে জানো, মানে পেছন ছাড়বে না আমার, সারাক্ষণ আমার সঙ্গে থাকবে। বাবা, বাবা রে, তুমি কি করছিস বাবা? তুমি চলে আসছো মার কাছে? আমার বাবা তো মার কাছে চলে আসছে। মাকে ছাড়া থাকা যাবে না। মা, আমি তোমাকে ছাড়া থাকতে পারি না মা, সারাক্ষণ মার পেছন পেছন জানো। এদিকে লিও কোথায় দেখবা? এই দেখো, এই দেখো কোথায়, দেখছো? দেখো কোথায় গিয়ে বসছে, কোথায় বসছে বাবা? কোথায় বসে আছে? আসো, বেরো বেরো, আয় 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 আয়, চলে আয়। দেখো দেখছো, এখানে রান্না করছি আর এ কোথায় গিয়ে বসে থাকে দেখছো? এইরকম পিঠ ছাড়ে না। চলো ভাত খাবো এখন, চলো। খেতে হবে না? এই যে এখন খাওয়া রেডি করবো। এইরকম করে সব সময়, সারাক্ষণ। আজকে তো অন্য সময় সকালবেলা একটু ঘুমায়, আজকে ঘুমায়ও নি। আজকে সকাল থেকে আমার পিঠ ছাড়েনি, একদম পিঠ ছাড়েনি। সকাল থেকে এই যে রান্নাঘরে দেখো, রান্নাঘরে না ওকে নেয় না। এই যে বাবা লিও, এই শোনো না বলছি, না না নেয় না বাবা, এগুলো নেয় না, মুখে নেয় না এগুলো। শোনো তুমি ভালো তো, তুমি গুড বয় না, নেয় না, হ্যাঁ নেয় না, বুঝছো? এই করে ওই সারাক্ষণ সারাক্ষণ খালি পিছন পিছন। চলো এবার ভাত খাবো বাবা, ভাত খাবো। তোমার খাওয়ার টাইম হয়ে গেছে, আমি রেডি করি ভাতটা, তারপরে ভাত খাবো। হ্যাঁ লক্ষ্মী সোনা, চুপ করে দাঁড়ায় থাকো। হয়ে গেছে বাবা, এই যে রেডি হয়ে গেছে তোমার খাবার রেডি। এখন আমার সোনা বাবা ভাত খাবে। এই দেখো বন্ধুরা, এটা হলো 14 শাক, আর চতুর্দশী। দেখো এই একটুখানি শাক আজকে লিওর খাওয়ারের মধ্যে দিব, কারণ আমরা বাড়ির সবাই আজকে 14 শাক খাবো। হ্যাঁ, ওই জন্য লিও দেখো আমার ছেলে, লিও আমার সন্তান, ওর খাওয়ারের মধ্যে আজকে আমি এইটুকু দিব। তোমরা কেউ কিছু খারাপ ভেবো না, কারণ এইটুকু শাক দিলে আমি না দিই আমি পারবো না, বুঝছো? বাড়ির সবাই আজকে আমরা 14 শাক খাবো। আমার লিও বাড়ির সদস্য, আমার ছেলে, আজকে যদি ওকে এই 14 শাকটা না দিই তাহলে আমার মনে শান্তি হবে না। তাই জন্য আজকে 14 শাকটা ওর খাওয়ারের মধ্যে আমি মিক্সড করে দিলাম। এই যে বাবা, এই যে চলে আসছে তোমার খাবার, না বসো, না খাও খাও বাবা, খাও। চুপ করে ঘুমোতে পারে এখন। এখন ওকে এই ঘরেই রাখবো, বুঝলা? সকাল থেকে দেখছো তো কত ছটপট করছে সারাক্ষণ। আজকে আমার পেছন পেছনেই ছিল, রান্নাঘরেই বেশিরভাগটা সময় আজকে সকাল থেকে কাটেছে, একদম ঘুমায়নি। এখন এই দরজা বন্ধ করে দিব, এখন ও চুপচাপ এই ঘরে ঘুমাবে। ওইদিকে সব সমস্ত কাজ টাজ সেরে টেরে সব আমি আসবো, এসে তারপর এই 4টার দিকে, 4টা সাড়ে 4টার দিকে তারপর দরজা খুলে দিব। ততক্ষণ ও ঠিক ঘুমাবে। তুমি ঘুমাও, আমি গেলাম বাবা, তুমি চুপ করে ঘুমো দাও। ঘুমো দেবে আমার বাবা এখন। দেখো দেখতেছে, দেখছো দেখতেছি, ও জানে এখন আমি দরজাটা বন্ধ করে দিব। ঘুমাও, দরজা বন্ধ করে দিলাম কিন্তু। সন্ধ্যাবেলায় যে এখন প্রদীপ জ্বালাচ্ছি, আজ তো চতুর্দশী, আজকে আমরা 14 শাক খেয়েছি, আর এই সন্ধ্যাবেলা এখন 14 প্রদীপ দিব। আর লিওকে দেখো, এই দেখো আমার সঙ্গে, দেখছো কত সুন্দর ও ভাবছে মা এগুলো কী করছে।
মা প্রদীপ জ্বালাচ্ছে, ও কিন্তু মনে মনে খুব খুশি। হ্যাঁ, আমার সাথে এই দেখো প্রদীপ জ্বালানো দেখছে, আর দেখো সঙ্গে সঙ্গে আমি প্রদীপ দিচ্ছি, ও আমার সঙ্গে সঙ্গে আছে। ও কিন্তু খুব খুশি, খুব আনন্দে আছে। আজ তাহলে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।